এখন লাভ মার নিচে। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আমি মাহিম, ওয়েলকাম ব্যাক টু মাই ব্লগ। সো গাইস, আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আমার সব ব্লগই অনেক ইন্টারেস্টিং, আজকের ব্লগটা অনেক স্পেশাল, কারণ আমরা আজকে চলে আসলাম বেলনার বাঁধ, মানে তুলসী ক্ষেত্র ব্রিজ নামে পরিচিত এই এলাকা। এখানে প্রচণ্ড রোদের ভিতর দাঁড়িয়ে আছি, আর এই যে দেখেন আমার পিছনের ভিউটা দেখতে পাচ্ছেন, যদিও সিনেমেটিক ভিউ আমি দেখাবো এখন। তো এই ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। এটা আমার সাথে আছে মিশাল। তো এনজয় করতে থাকেন আর দেখতে থাকেন। প্রচণ্ড রোদ, ব্রিজটা একটু দেখাই। তো গাইজ, আজকে যদি একটা ড্রোন থাকতো তাহলে একদম আশপাশের সিনেমেটিক ভিউটা দেখা দিতাম, কিন্তু ড্রোন নাই। ইনশাল্লাহ হবে একদিন, আপনারা সাপোর্ট করতে থাকেন আর ব্লগ এনজয় করতে থাকেন। সাধারণত আমার ব্লগ আপনারা শুধু গ্রামের ভিতরে দেখতে থাকেন, কিন্তু আজকে আমরা চলে আসলাম সুন্দর একটা জায়গায় ঘুরতে। তো এইটা অনেক সুন্দর একটা প্লেস। তো কতটুকু দেখাতে পারবো জানি না, তো দেখতে থাকেন একদম। এই যে এটা হচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ড, পুরা একদম সেই রকম সুন্দর, সেই রকম একদম সেই রকম। ব্লগটা এনজয় করতে থাকেন। আবার যাচ্ছি আমরা বাইকের কাছে, প্রচন্ড রোদ দেখতে পাচ্ছেন, ওপারে আছে মিশাল আছে। তো আমি যদি বলি একে ব্রিজের উপর থেকে লাভ মার, বিশাল এখন লাভ মার নিচে। পানি যদিও অল্প আছে, তবে লাভ মারা যাবে, কিন্তু এখন আমাদের সম্ভব না। আমরা চলে যাচ্ছি ওই যে ওখানে বাইক আছে। আর আমরা এখন চলে আসলাম ওই যে ওপার থেকে, ওই ব্রিজ থেকে চলে আসলাম। আর সেই দেখেন আমাদের গাড়ি, যদিও গাড়ি আমার না, আমার এই যে মিশালের গাড়ি হচ্ছে এটা। তবে বাইকটার রহস্য আছে, বাইকের রিভিউ ভিডিও আসতেছে, আপনারা দেখবেন অবশ্যই। বাইক সম্পর্কে শুধু কথা বলবো। এই যে দেখেন ভাঙ্গা গাড়ি, এই যে দেখেন। সো গাইজ, আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো রোডের ভিউটা দেখে নেন আপনারা। তো হ্যালো গাইজ, এটা দেখেন আমরা এখন আছি বাইকের উপরে। এই যে দেখেন বাইকটা চালাচ্ছি আর ব্লগ করতেছি। তো এনজয় করলেন কেমন, কমেন্ট করে জানান। তো এখন দুপুরের টাইম, আমরা এখন বাড়িতে চলে যাব। তো আপনারা এরকম ধরনের আজকের ব্লগটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন।